হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে স্যাটারডে, আর আজকের ব্লগটা আমি জানি না কতটা কি দেখাবো তোমাদেরকে, বাট আজকের ব্লগটা স্টার্ট করছি হচ্ছে মানে মার্কেট দিয়ে, কারণ আমার অনেকদিন ধরে রিলায়েন্সে যাওয়ার খুব দরকার ছিল, আর সময়ের জন্য মানে আমি যেতে পারছিলাম না। কিন্তু আমার জিনিসগুলো না আনলে হবেই না, আমার যেতেই হবে। তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর আজকে হচ্ছে স্যাটারডে, বাবুনির আজকে স্কুল ছুটি আছে, তো আমি ওকে নিয়েই যাব। আমি তাই ওকে দেখিয়ে দিলাম যে ফ্রিজে অনেক চকলেট আছে, তুমি গিয়ে চকলেটের বায়না করবে না, আমি সেটা ওকে দেখালাম। তো চলো এবার আর বকবক করবো না, ফার্স্টে ওখানে গিয়ে তারপরে কথা হচ্ছে, ঠিক আছে? রিলায়েন্সে, আর চলো এবার ঢুকে দেখাচ্ছি। দেখো এই যে বাবাই এখানে ওইটা নিয়েছে, আরো খোঁজাখুঁজি শুরু করেছে। এখানে বসো, এখানে বসো। আর কি তো কি ওর জন্য নিয়েছে। যাওয়ার পরে ওখানে আমি বলেছি তুমি নাওনি কেন, ওই কিন্ডার জয়টা খুঁজছিল। তা আমি বলেছি তোমার হাতে নেই যখন, তাহলে আমি ওখানে রেখে এসেছি। ওই যে এসে খোলাও শুরু করে দিয়েছে। এটা কার? আমার। কি এটা? এটা কিন্ডার জয়। কে খাবে? আমি। না, আমি খাবো। খেলনা বেরিয়ে এসছে ওর সঙ্গে। এটা কিছু না, এটা একটা কাগজ। এটা কি করে এটা বানাতে হবে সেটাই দেখি। এটা কি মনে হচ্ছে কোনো একটা ক্যাঙারু টাইপের কিছু, ক্যাঙারু বানাতে হবে এটা দিয়ে। রেখে দাও, এটা মামা বানিয়ে দেবে তোমাকে। তো কিন্ডার জয়ের ভেতরে এই খেলনাটা ও পেয়েছে। এই যে খুলে খাওয়াও শুরু করে দিয়েছে। এটা কি খাচ্ছ? কিন্ডার জয়। হুম, কিন্ডার জয়। কিন্ডার জয় আমাকে একটু দেবে? দেবে? তাহলে একটু দাও আমাকে, দেখি একটু কেমন টেস্ট করে একটু দেখি। নাও। ও বাবা, আমাকে দিচ্ছে ফাঁকাটা, কিছু নেই তো এতে। আচ্ছা তুমি খাও। এবার দেখো, ওকে তো দেখতেই পেলে কিন্ডার জয়টা ও নিজে নিজে নিয়েছে। ওটা খুবই বায়না করছিল, তো যাই হোক দিয়েছি ওকে আমি। আর এখানে এই দরকারি জিনিসগুলো আমার লাগতো, মানে এমার্জেন্সি ছিল খুবই। তো অনেক দিন ধরেই যাবো করছিলাম, মানে ব্রেডটা আজকে মানে ফাইনালি শেষ হয়ে গেছে বলেই মেনলি আজকে যাওয়া হলো। আর দেখো এখানে কী নিয়েছি, একটু অ্যাপেল নিয়েছি। আর এটাও নিয়েছে বাবা। এখানে দেখো এই যে মিষ্টি দই। আমি বললাম বড়টা নিতে, সে বায়না করে সেই ছোটোটাই নিল। 100 গ্রামের একটা কন্টেনারে করে রয়েছে। তো ওই দই নিয়েছে, আর ওর জন্য একটু চিনি, এটা চিনি নিয়েছি। এখানে পাস্তা রয়েছে, এই যে পাস্তা, সয়াবিন, এখানে মুগ ডাল, সুগার ফ্রি বিস্কুট, আর আমার এলাইচি টোস্ট বিস্কুট, আর এইটা হচ্ছে ব্রাউন ব্রেড। তো হাজব্যান্ডের জন্য এইটা ব্রাউন ব্রেডটা আমরা 3 জনই খাই, বাট ট্রপিকানা একটা নিয়েছিলাম, কিন্তু উনি আমাকে 100 টাকা চেঞ্জ দিতে পারছিল না বলে ট্রপিকানাটা আবার রেখে দিয়েছি। তো হাজব্যান্ডের ট্রপিকানাটাও শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছ সোজাসুজি আমি ছাদে চলে এসেছি। ওখানে দিয়ে দিয়েছি হচ্ছে লঙ্কাটা একটু ধুয়ে, মানে জলটা একটু শুকাতে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে কাচের বয়েম ধুয়ে আর রোদ্দুরে শুকনো করতে দিয়েছি। তো এই লঙ্কাটা দিয়ে ভাবছো কী করবো? লঙ্কাটা দিয়ে বানাবো হচ্ছে, কাচের বয়েম দেখে অলরেডি বুঝতেই পেরেছো, এটা দিয়ে বানাবো হচ্ছে আমি লঙ্কার আচার বানাবো। তো লঙ্কার আচারটা যারা দেখতে ইন্টারেস্টেড, তো ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখতে থাকো, কারণ আমি একটু পরেই তোমাদেরকে দেখাবো লঙ্কার আচারটা। আর তার আগে আমার কিছু কাজ আছে, সেগুলোকে করব। তো লঙ্কার রেসিপিটা দেখতে হলে ভিডিওটা লাস্ট অবধি তোমাদেরকে ওয়েট করতে হবে। তো এই যে দেখলে, আর ওইদিকে হচ্ছে এই যে দেখো আবার ছাদে কত পাতা পড়েছে, দেখেছো? এই গাছটার সব পাতাগুলো এই ছাদে জড়ো হয়েছে। রোদ্দুরটা কমলে ওই পাতাগুলো আবার ফেলবো। সেদিনকে ফেলেছিলাম, আবার ফেলতে হবে। আর এদিকে দেখো বাবাইয়ের 1 পট জল, আমার 1 পট জল, দুজনের 2 পট জল আমি দিয়ে দিয়েছি রোদ্দুরে। তো একটু পরে বাবাইকে স্নান করাবো, তার আগে একটু জামা কাপড় আছে সেগুলোকে ধুতে হবে। তো চলো ফার্স্টে নিচে যাই। না বাবা, মারবে, তুমি নামো। নামো তুমি একটু, তোমার নামতে করছে। ওই দেখো দানা গুলা খায়।
বাবান বাবান তুমি সরো। তুই কি করছিস? লঙ্কার জলগুলো পুরো শুকিয়ে গেছে আর আমি এখন এই যে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। এবার যাব নিচে, বাবাকে খাওয়াবো, খাইয়ে এখন ঘুম পাড়াবো। তো চলো ঝটাপট এই কাজগুলোও সেরে নিই। এখন সন্ধ্যেবেলা, আর সন্ধ্যেবেলা এখন হয়ে গেছে মানে প্রায় 8টা সামথিং এরকম হবে। আর আমি বসিয়ে দিয়েছি আমার রাতের রান্নাটা। তো সেটা চলো তোমাদেরকে শেয়ার করবো যে আমি আজকে রাতে কী রান্না করেছি। তো এই যে রান্নাটা আমার অলরেডি হয়ে গেছে। তো এটা বানিয়েছে আজকে পনির গ্রেভি। রুটির সঙ্গে রাতে এটাই থাকবে। আটা এখনও মাখিনি, মাখবো একটু পরে। আগে চলো চাটা খেয়ে নিই, চাটাও তোমাদেরকে দেখাই। দেখো এই যে গরম গরম লিকার চা, ধোঁয়া উঠছে। আর এখানে দেখি হাজবেন্ড এটা কি এনেছে। একটা খাস্তা আর একটা হচ্ছে এটাকে বলে পনির পসিন্দা, মানে এটার মধ্যে পনিরের স্টাফড রয়েছে। তো চলো চাটা খেয়ে নিই এটা দিয়ে, একটা হাজবেন্ডের আর একটা আমার। তো আমি চাটা খেতাম না, একটু গলাটাতে আরাম দেওয়ার জন্যই চাটা খাবো। তো চলো ঝটাপট চাটা খেয়ে আটা মাখবো, দেন তারপরে আমি লঙ্কার আচারটা বানাবো। তো ভিডিওতে কন্টিনিউ থাকো। তাড়াতাড়ি করে গরম গরম রুটি করে ফেলেছি পনিরটার জন্য। তো এটাকে এখানে রেখে দিই আর চলো এবারে লঙ্কার আচারটা বসিয়ে দিই তাড়াতাড়ি। সোজা নিয়ে চলে এসেছি তোমাদেরকে আমার লঙ্কার আচারের যে মশলা সেটার রেসিপির উপরে। এটা দেখো মৌরি, ধনে, মেথি, গোলমরিচ, জোয়ান আর সাদা জিরে। তো এটা ভালো করে আমি একটুখানি মানে রোস্ট করব, হালকা করে গরম করব, মানে 1.5 থেকে 2 মিনিট মতন। তারপরে এটাকে মানে একটু এটাকে আমি নামিয়ে নিয়েছি মশলাটা। তো এটা একদম মানে মিহি গ্রাইন্ড করব না, এটাকে জাস্ট একটু দানাদার গ্রাইন্ড করব। তো চলো তাড়াতাড়ি এটাকে গ্রাইন্ড করে নামিয়ে নিই। গুঁড়োটা আমি নামিয়ে নিচ্ছি, এবার এর মধ্যে ঢাইলে দেবো। এবার দেখো ওই মিক্সারের বাটির মধ্যে নিয়ে নিয়েছি সর্ষেটা, এটাকেও আমি একটু দানাদার করে মানে গ্রাইন্ড করব। সর্ষের পেস্টটাও করে নিয়েছি, মানে গ্রাইন্ড করে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাও আমি ঢেলে দেবো এতে। তো এখানে আমি টোটাল এই সামগ্রীগুলো নিয়ে নিয়েছি, যা যা লাগছে নিয়েছি কালারের জন্য জাস্ট ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বিট নুন, হলুদ আর এমনি নর্মাল নুন, আর নিয়েছি লেবু আর ভিনিগার। তো এই সব কটা চলো ভালো করে মিশিয়ে নিই। এক ঢাকনা ভিনিগার দিচ্ছি, সর্ষের তেল, কাঁচা সর্ষের তেলে দিচ্ছি। তেলটা গরম করে দেবো না, কারণ গরম তেলে না মানে ঝাঁঝটা কমে যায়। তো এই কাঁচা লঙ্কার আচারে ঝাঁঝটা বেশি ভালো লাগে। লঙ্কাগুলো দেখো সবগুলোই আমি এরকম চিড়ে চিড়ে নিয়েছি, টুকরো টুকরো করে নিই, কারণ লঙ্কাটা খুবই ছোট। কিন্তু হলে কি হবে, লঙ্কাটা মানে খুব ঝাল। তো সেই জন্য আমি চিড়িনি, চিড়লে ভেতরের এই দানা টানাগুলো বেরিয়ে আসতো। ওই জন্য মানে আর্ধেক করিনি, জাস্ট চিড়ে চিড়ে হাফ হাফ করে চিড়ে নিয়েছি। তো এইগুলোকেও আমি এর মধ্যে দেবো। তার আগে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার লঙ্কাগুলো সব দিয়ে দেবো এতে। মিশানো আমার হয়ে গেছে লঙ্কাগুলো। আর মশলাটা একটু বেশি দিয়েছি, কারণ হচ্ছে অন্য সময় লঙ্কা কেটে আবার এর মধ্যে দিয়ে দিলে আমার মশলা আলাদা করে বানাতে লাগবে না, সেই জন্য আমি ইচ্ছা করে একটু বেশি মশলা দিয়েছি। তো এখানে লঙ্কা আমার 250 গ্রাম ছিল, পরে আবার একটু লঙ্কা এনে দিয়ে দেবো। তো দেখো এটাকে আমি বয়েমে ভরে দেবো। তো দেখো ফাইনালি আচারটা আমার রেডি হয়ে গেছে। সুন্দর লাগছে। আবারও তেল দিয়ে দেবো বেশি করে, পুরো তলা অবধি তেলটা পৌঁছে যাচ্ছে। তো এটাকে এইভাবে আটকিয়ে রেখে আর রোদ্দুরে দেবো। তো 2-3 দিন পরে আচারটা আমার পুরো রেডি হয়ে যাবে একদম খাওয়ার জন্য। রোদ্দুরে রেখে দিয়েছি, এটা আমার পুরো রেডি। আর 2-3 দিন পরে যখন লঙ্কাগুলো সফট হয়ে যাবে তখন খেতে এটা আরও ভালো লাগবে। এটা এখন মানে কাঁচা কাঁচা লঙ্কা যেমন লাগে তেমনই লাগবে, মনে হবে মশলার সাথে খাচ্ছি। তো 2-3 দিন পরে এটা আমি অন্য ব্লগে তোমাদেরকে দেখাবো যেটা ঠিক দেখতে কেমন লাগছে। ভিডিওটা বেশ এইটুকুনি থাকলো। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তোমরা কে কে আমার মতন লঙ্কার আচার খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো টেক কেয়ার অ্যান্ড বাই বাই।